আমি কোন ভদ্রপ্রণিক নই সাথী, আমি কোন ছলনা বলতে জানি না। কথা বলো না সাথী, আমি এইটা তো না একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে ফ্রন্টে কথা বলো না সখী, আমি আমি ছলটা বুঝি না। এগো জীবনে মরণে তোমাকে ছাড়িব না, জীবনে মরণে তোমাকে ভুলিব আমি কোন ভণ্ড প্রেমিক নই সাথী, আমি কোন ছলনা করতে জানি না। নীল মাধবের বাবার কৃপায় আজ আমরা একসাথে মিলিত হয়েছি প্রিয়তমা। আমার মনে হয় আমাদের মধ্যে পূর্ব জন্মের কোনো না কোনো সম্পর্ক আছে, তা না হলে কোনো বার তোমার প্রতি আকৃষ্ট হচ্ছি। এসো প্রিয়ে, জীবনে মরণে সুখে দুঃখে একসাথে বন্ধুর অঙ্গীকারবদ্ধ হয়ে প্রেম সাগরে ভেসে যায়। কি বললে কুমারী, কি বললে কুমারী, তোমার সমুদ্র বাক্য মানে আমার কোমল হৃদয়ে ভারাক্রান্ত বন্ধু, তোমার সুদর্শন রূপ, সুশীল সর্বাচরণ, মনমগ্নকর কথন শৈলী আমার প্রেম সরোবরে জলোচ্ছ্বাস বাড়িয়ে দিয়েছে। ওরে সখী, তোরা কে কোথায় আছিস? আনন্দ কর, ভর্তি কর, আজ আমি আমার মনের মানুষকে খুঁজে পেয়েছি। তুমি কি করলে সখী, তুমি কি বলো সখী? জানা প্রেমিকের সাথে তুমি প্রেমে পড়লে, তোমার পিতা বিশ্ব বসু সবর যদি জানতে পাই, তাহলে তুমি তার কি জবাব দিবে? আমি কি বলবো? আমি বুক ঠুকে বলে দেব, আমি বুক ঠুকে বলে দেব আমার বাবা দাদার কাছে আমি বুক ঠুকে বলে দিব আমার কাকি জেঠির কাছে বলবো লাইফ টাইম সীমামান, বলবো লাইফ টাইম সীমামান, বারে বারে সিমরি আগে কিনা আছে বাবা, একবার আসুক না ফাগুন ঘরে
লাগাবো কেমন ভুলিব বধু তোমার এই সোহাগ সোহাগ তোমার কাছে এখন আসলে ভুলিব বধু তোমার সমগ্র নীলগিরি পর্বতের ছত্র অধিপতি আমি আমি বিশ্ববাসী খবর আর তুই যে আমার একমাত্র ফেলেছিস তোকে আমি ছাড়বো না অপরাধ মার্জনা করবেন সবর রাজ অপরাধ মার্জনা করবেন সবর রাজ আমি শুধু আপনার মেয়ের কারণ আসিনি আমি এসেছি নীল মাধবের সন্তান কলেজের বাড়িরা এই বসন্তকে বন্দি কর নিয়ে চল আজ এক ঘরে আমার একটি অনুরোধ রাখুন সবর রাজ আমার একটি অনুরোধ রাখুন সবর রাজ আমি শুধু আপনার কন্যাকে ভালোবেসেছি অন্যায় কিছু করিনি তখন আপনার কন্যা আমাকে মনে প্রাণে চাই আমরা দুজনাই বিবাহ সুখে সংসার ধর্ম পালন করি আরে এই বছরটাকে ঘিরে ফেল দিকে দিকে পালিয়ে সবরগণামায় ঘিরে ফেলেছে আমি এখন কি করব তাই তো এই প্রভু নীলমাধব হে প্রভু নীলমাধব আপনার সন্ধান করতে বড় বিপদে পড়েছি এই সমুদ্রের হাত থেকে রক্ষা করুন প্রভু এই সমুদ্রের হাত থেকে রক্ষা
ভালো
বিদ্যাপতির মৃত্যু দণ্ড দেবেন না কেন? আমার কাছে তুই বাধা দেয় পিতা, পিতা গো, আমি যে তাকে ভালোবাসি, আমার কাছে ভালোবাসার কথা উচ্চারণ করতে একটু লজ্জা হলো না? না, না পিতা, লজ্জা হলো না পিতা, পিতা গো, না, না পিতা, ও কারণে রাজনী বিদ্যাপতির মৃত্যু দণ্ড দিবেন না পিতা। পিতা গো, যুগে যুগে ভালোবাসার জয় হয়ে আসছে, আজকেও তারা টাকা হবে না, আজকেও ভালোবাসার জয় হবে পিতা। পিতা গো, ভালোবাসা যদি অন্যায় হয়ে থাকে তবে আমিও বিদ্যাপতিকে ভালোবাসি, আমিও সমান অপরাধী, আমাকে মৃত্যুদণ্ড দাও পিতা, আমাকে মৃত্যুদণ্ড না বাবা, এবার আমি করতে পারবো না বাবু। নীলমাধবের কৃপায় আপন বলতে তুই আমার একমাত্র আদরের কন্যা, তোকে আমি কি করে মৃত্যুদণ্ড দিই মা? যদি আমি নীলমাধবের একান্ত অনুগত ভক্ত, তবুও কেন যে আমার মনে প্রাণে অহংকারী আসরিক শক্তি বিরাজ করতেছিল, তা তুই চোখের জলে ধুয়ে বসে দিয়েছিস, আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছিস। বল মা, তুই আমার কাছে কি চাস মা? পিতা, পিতা গো, বিদ্যাপতি এবং আমার ভালোবাসাকে মেনে নাও পিতা, আমরা দুজনাই বিবাহ করে সুখে সংসার ধর্ম পালন করবো। আর পিতা গো, বিদ্যাপতি যে কারণে নীলগিরি পর্বতে এসেছে, আমাদের ইষ্ট দেবতা, সেই নীলমাধবের দর্শনে স্থান তাকে নিয়ে চলুন না, এ কাজ আমি করতে পারবো না মা। আমি যে সত্য বলছি, নীলমাধবের সাকারূপ দর্শন আজ পর্যন্ত আমি ছাড়া কেউ করিনি, ওই স্থানে আমি কাউকে নিয়ে যেতে পারবো না মা। বাবু, এই কথা ছেড়ে দিয়ে তুই যা বলবি আমি তাই করবো মা। তবে ঠিকই আছে পিতা, তবে ঠিকই আছে পিতা। রইলে তোমার অহংকার, আমার অট্টালিকা, রইলে তোমার রাশি রাশি অলঙ্কার, সব কিছু ত্যাগ করে চললাম আমি আমার মনের মানুষের সাথে। চলো বিদ্যাপতি, আমরা এখনই স্থান ছেড়ে চলে আমায় ছেড়ে যাস না, ললিতা, না না, যাস না ললিতা, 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 আমায় ছেড়ে যাস না মা, আমি তোকে ছেড়ে কেমন করে বাঁচবো মা। দাঁড়াও বিদ্যাপতি, এসো মা ললিতা। বিদ্যাপতি, আমি তোমাকে নিয়ে যেতে পারি এক শর্তে, তুমি কি পারবে শর্ত পালন করতে? আমি পারবো সবররাজ, আমি যে কোনো শর্ত মানতে রাজি আছি। তবে শোনো, তোমাকে চোখবান অবস্থায় নিয়ে যাবো, তোমাকে চোখবান অবস্থায় নিয়ে যাবো, যাতে তুমি পুনরায় একাকী কোনোদিন ওই স্থানে যেতে না পারো। তুমি কি পারবে এই শর্ত পালন করতে? আমি পারবো সবররাজ, আমি পারবো। তবে চলে এসো, আমার সাথে চলে এসো।